আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। এই যে সবগুলো চিকেন বালতি থেকে পানিতে দিয়ে সবগুলো চিকেন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষে আবার আমরা সবগুলো চিকেন বালতিতে নিয়ে নিচ্ছি। একটি একটি করে চিকেন ধুয়ে বালতিতে নিয়ে নিলাম। এখন চিকেনগুলো নিয়ে রান্নাঘরের কাছে রেখে দিলাম। বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজগুলো কুচি করে রেখে দিচ্ছি। এখন ক্যাপসিকাম কেটে নিচ্ছি গোল গোল করে। সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম সবগুলোই নিয়েছি। এই যে দেখেন আমাদের গ্রামের পরিবেশ, সবুজ ধান গাছ চারিদিকে। ওখানে যে লাল লাল টমেটো কেটে নিচ্ছি। ক্যাপসিকাম কেটে ওখানে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, এখন এই যে টমেটো কেটে রেখেছি। এই যে আমাদের গ্রামের পরিবেশ। বিরিয়ানি রান্নার জন্য সব মশলা নিয়ে নিচ্ছি। এই দেখেন কাঠবিড়ালিটা গাছের উপরে উঠছে। এখন দুটো ডিমও ভেঙে আমি ওই মশলাটাতে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা আর ওই দুইটা ডিম একসাথে আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। হাত দিয়ে এই যে কচলি কচলি মিক্সড করে আমি একটা বাটিতে তুলে রাখছি। এই গ্রামের সবাইকে আজকে আমরা চিকেন বিরিয়ানি খাবো, সেজন্য বলা হচ্ছে। সবাই খুব খুশি হয়েছে। সবগুলো চিকেনে ওই যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটুকু সবগুলো চিকেনের উপরে আমি ছড়িয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা একটা করে চিকেনের উপরে আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। এই যে দেখেন কত বড় চিকেনগুলো। একটু হালকা হালকা কাট করে নিয়ে এটার ভিতরে আমি মশলাগুলো দিয়ে সবগুলো চিকেন একটু ম্যারিনেট করে রেখে দেব। অল্প অল্প তেলও একটু নিয়েছিলাম। নারকেল গাছে উঠতেছে, নারকেল পাড়া হবে। এই যে আমি রান্না করতে বসে গেলাম চুলাতে। হাঁড়িতে প্রথমে কিছু পাতা দিয়ে ওটা, তারপরে আমি তেল দিয়ে এখানে যে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন এগুলো দিয়েছিলাম। এখন পেঁয়াজ ক্যাপসিকাম সহ সব কিছু মশলা দেওয়ার পর এখন চিকেনগুলো ঢেলে দিয়েছি। হলুদ, মরিচ, তারপর লবণ, জিরে, আরও যা যা মশলা আছে সবগুলো মশলা ঢেলে দিলাম। যে গাছে থেকে এক ছড়ি ডাব পাড়া হচ্ছে। এখানে অনেকগুলো ডাবগুলো নিচে পড়ে গেল। এই যে দেখেন তরকারিটাও রান্না প্রায় শেষের দিকে। বলক উঠেছে তরকারিতে, কালারটা অনেক সুন্দর এসেছে। তরকারি সুন্দর কালার। এই ডাবগুলো কেটে পানিগুলো বের করে নেওয়া হয়েছে। ভিতরে দেখে নারিকেল হয়েছে। এই যে তরকারিটা, এখন আমরা দুজন ডাবের পানিটা খেয়ে নেব। দুটা ডাব আমরা নিজেরা খেয়ে নিচ্ছি, আর অন্যগুলো নিয়ে যাব আমরা। খুব সুস্বাদু ডাবের পানিটা। তরকারিটা রান্না শেষ। এই যে এখন মাংসগুলো ভেজে নেব। কড়াইয়ে যথেষ্ট পরিমাণ আমি তেল দিয়ে নিলাম। এখন এই যে সবগুলো মুরগি, আস্ত মুরগি যে দুইটা এখানে দিয়ে দিলাম। ডিপ ফ্রাই আমি করে নেব। এই যে দেখেন চুলার আঁচটা এই মুহূর্তে বাড়ানো আছে। এক সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছিলাম। যে উপরে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি যেন সব জায়গায় ভালোভাবে হয়ে যায়। এই যে দেখেন এখন কত সুন্দর কালারটা এসেছে চিকেনের। ফ্রাই শেষ। দুইটা চিকেন আমি প্লেটে তুলে নিচ্ছি। খুব সুন্দর ফ্রাই হয়েছে। এভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিলাম। ওখানে সাদা ভাত, এখানে যে মুরগির তরকারিটা গরু ঘাসগুলো খাচ্ছে। এই যে দেখেন একটা সাদা গরু, একটা লাল কালার গরু। এই যে আমাদের গ্রামের মানুষগুলো যাদেরকে বলেছিলাম আমরা খাওয়াবো, সবাই একে একে চলে আসতেছে। সবাই যে আমার বাড়ির পাশে বসেছে। সবার প্লেটে আমি দিচ্ছি কলা পাতায় করে খাবার।
সবাই খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। চিকেনের লেগ পিসটা নিচ্ছে, আবার তরকারিটা দিয়েছি। সবাইকে আমি আস্ত একটা করে মুরগি দিয়েছি যেন সবাই পেট ভরে খেতে পারে মজা করে। এই যে দেখেন এখন আবার আমরা ভিতরটা কত সুন্দর হয়েছে সেটা এই যে দেখানো হচ্ছে। এই যে দেখেন ভাঙলেও কি সুন্দরভাবে সরে যাচ্ছে। এই দেখেন আমরাও এখন ভিতরে রান্নাঘরের ভিতরে বসে খেয়ে নিচ্ছি। খুবই সুস্বাদু হয়েছে। সবাইকে একটা করে মুরগি দিতে হচ্ছে সেজন্য